ওরে চাঁদ সদাগর মা বলে পূজা কর হে চাঁদ মা বলে পুজো কর আরে ভুল করিস না চাঁদ সদাগর মা বলে পূজা কর আরে ভুল করিস না চাঁদ সদাগর মা বলে পূজা দে চাঁদ দে আমি মা আস্তিকের মা আমি মা নাগের মা আমি মা আস্তিকের মা আমি মা নাগের মা আকাশে বাতাসে চলি আমি অষ্টকোটি নাগিরে জননী আমি আকাশে বাতাসে চলি আমি আস্তিকের মাতায় আমি আমি মা আমি মা আমি মা মানুষা আমি দেবী তবে আর বিলম্ব নয় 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 ছুটে যাব আমি ছুটে যাব আমি ছুটে নিয়ে যাব আমি কোথায় আছো না গণ ছুটে এসো
মোর সম্মুখে সাজিয়ে দাও হংসরা। যাব ছুটি আমি চম্পলা নগরী। এসো না গো আমি যা আমি যা মোর তো ধামে ছুটে যা আমি যা আমি যা মোর তো ধামে ছুটে যা। এসো এসো না গো সাজিয়ে দাও আমার হংসরা। হংসরাকে চলি আমি ভক্তির নয়নে আসি আমি। এসো হংসরাকে চলি আমি ভক্তির নয়নে আসি আমি। আমি যাই আমি যাই মোর তো ধামে ছুটে যাই। এসো না গো সাজিয়ে দাও হংসরা। এসো না গগন সাজাইয়া দাও মোর হংসরা। এসো না গো এসো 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 না গগন সাজাইয়া দাও মোর হংসরা। এসো না গো আমি যাই আমি যাই মোর তো ধামে ছুটে যাই। আমি যাই মোর তো ধামে ছুটে যাই। এসো এসো না গো চলো। তাই তো আজ আমি গঙ্গা স্নান করতে গিয়ে ঝালুমালুর ঘরে গিয়ে এই মঙ্গল ঘট আমি এনেছি। তাই এই ঘটবাড়ি নিয়ে গিয়ে আমার চম্পলা নগরের রাজপ্রাসাদে সুন্দর করে সেই দেবীর আমি পুজো করব। মা মা বলে তার রাঙা চরণে আমি রটিয়ে পড়ব। মা মা গো এতদিন এত চাওয়া পাওয়া মা আমার কাছে ছিল না। মা গো জানো মা জানো আমার চম্পলা নগর সুখে রয়েছে মা। তাই আজ আমি নতুন করে নতুন রঙে নতুন আনন্দে নতুন দেবীর পুজো করব। তাই আমার যত দাস দাসী রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আমার চম্পলা ভুবনে রাজপ্রাসাদে সুন্দর করে মায়ের মন্দির সাজিয়ে দিয়ে আজ আমি দেবীর পূজা করব। দাসী রে আসি রানীমা। এসো মা এসো, আমাদের ফিরে যেতে হবে আমার রাজপ্রাসাদে। আসি মা। এসো।
প্রণাম হয় রানীমা। সুখী থেকো মা, সুখী থেকো। জানো দাসী, বলো রানীমা। তাই চলো আমার সঙ্গে আমার রাজপ্রাসাদে সুন্দর করে নতুন দেবীর মনো ভরে ভক্তি ভরে সেই দেবী পুজো করব। তাই হবে মা। কেমন? তাই যাও তুমি, যত সামগ্রী রয়েছে তুমি নিয়ে এসো। কোথায় সে পায়? ও সে পায়, এসো বাবা এসো। তুমি এতক্ষণ কোথায় ছিলে বাবা? ওই যে রানীমা ওখানে সবাই চা খাওয়াচ্ছিল, আমিও চা খাচ্ছিলাম। ও প্রণাম হয় রানীমা। সুখী থেকো তুমি, সে ভালো কথা বাবা। হ্যাঁ আজ যে আমি নতুন দেবীর পুজো করব, হ্যাঁ, তাই আমার যা যা সামগ্রী লাগে আমায় জোগাড় দিতে হবে তোমায়। বেশ দেব। আর বিলম্ব না করে তুমি পুরোহিত মশাইকে ডেকে নিয়ে এসো। পুরোহিত মশাইকে ডাকতে হবে? হ্যাঁ। বেশ রানীমা, আপনি বিশ্রাম করুন, আমি পুরোহিত মশাইকে ঝট করে যাবো আর ভট করে নিয়ে আসবো। ঠিক আছে? দাসী, আর বিলম্ব নয় মা, যাও যত পুজোর সামগ্রী রয়েছে তুমি নিয়ে এসো। মায়ের মন্দিরখানা আমি সুন্দর করে সজ্জিত করব। নিয়ে এসো, যাও যাও মা, যাও। পুরোহিত মশাই, ও গণক পণ্ডিত, এ ফের অসময়ে ফের কে ডাকাডাকি করছে রে বাবা? পুরোহিত মশাই, আরে বাড়িতে কেউ আছেন কি নাই গো? আছি আছি। আসেন আসেন, এদিকে আসেন। অসময়ে ডাকাডাকি কি ব্যাপার? ভট করে আসেন, ঝট করে যেতে হবে। কোথায়? পাঠা দিতে যাবো। পাঠা দিতে? হ্যাঁ, কোথায় গো? ওই যে ওইখানে যেখানে সবাই দেয়। আরে ভালো করে বলো। শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ বলো বলো। বলছি রাজবাড়িতে যেতে হবে। কেন? এদিকে আসেন, এদিকে আসেন। আস্তে আস্তে আস্তে। আপনার কাজ কি? আমার কাজ পূজা পাঠ করা। তা আপনাকে কি করতে নিয়ে যাবো? জুতা সেলাই করতে? আরে রাজবাড়িতে কি করবেন না করবেন ওটা কারোর বিয়ে আছে। রানীমা একটি নতুন দেবীর পুজো করবেন, হ্যাঁ, আপনাকে পুজো করতে হবে। নতুন দেবী? হ্যাঁ, এ আবার কোন দেবী? যে দেবী আছে সেই দেবী আপনি গেলে জানতে পারবেন। তো চলেন, ঝট করে, লেট ভালো করবেন করে না। বললে একটু বই পুস্তক চালিতে হতো তো। হালি আসেন, ঝট করে নিয়ে আসেন। আচ্ছা চলেন আগে দেখি ওখানে। আচ্ছা আসেন। রানীমা, রানীমা, বলো বাবা। নিয়ে এসেছি রানীমা পুরোহিত মশাইকে। হ্যাঁ বলুন রানীমা, প্রণাম হয় পুরোহিত মশাই। বলুন। আজ আমি এক নতুন দেবীর পুজো করব, নতুন দেবী? তাই আপনার আমার খুব প্রয়োজন। কোন দেবী রানীমা? সে অন্য কোনো দেবী নয়, সে দেবী পদ্মাবতী। ওরে বাবা রে, এ কি বলছেন আপনি রানীমা? হ্যাঁ, কেন পুজো করে দেবেন না? না রানীমা, ওটা কথা তো নয়। আমার কাজই তো পূজা করা, কিন্তু আপনি যার পুজো করবেন হ্যাঁ। সদাগর মশাই জানেন তো? বাবা, আমি হচ্ছি রাজ্যের রাজরানী। তোমার বাবু তো নেই রাজপ্রাসাদে, যে তার আদেশ নিতে হবে। সে যেদিন আসবে তার কাছে আমি ঠিক আদেশ নিয়ে আবার পুজো করব। কিন্তু রানীমা যদি সদাগর মশাই জেনে নেয়, বংশে বাতি রাখতে আমার দিবে কেউ? আমি রয়েছি বাবা, তোমার কোনো ভয় নেই। দেখেন রানীমা, আমার কিন্তু খুব ভয় করছে। এ পুরোহিত দাদু, হ্যাঁ ঝট করে পূজা করো, কলা খাও ঝট করে। দেখো তুমি পিছনে থাকবা কিন্তু। ভাই, আমি আছি। সদাগর আসলে ফট করে আমার কানে। আপনাকে চটকে আমি ভটকে চলে যাবো, আপনি খান না। বেশ, আপনি পুজোতে বসুন। মা, তুমি উলুধ্বনি দাও, সবাই মিলে মা মনসার নামে জয়ধ্বনি দাও গো। আজ আমি নতুন করে মায়ের পুজো করতে চলেছি। জয় জয় মা মনসার জয়। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদো বিষ্ণু পরমং পদো সদা বসন্তে সুরায় দেবিকো চকুরায়দম নমো পবিত্র পবিত্র বা সর্বস্তাঙ্গত দিবা দশরিক কুণ্ডলিকাক সবাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো
शुचि नमो श्रीश्वरे ओम स्वस्ति न इंद्रो विद्वत्सवासस्तिना पूषा विश्वविनाशस्ति ननस्नातो हरिश्चन्ने बृहस्पति दधातु नमो कर्तव्यस्मिना सा कर्तव्य मनसां जाकर्मणे पुण्यहं भवन्तु ब्रुवन्तु ओम पुण्यहं भवन्तु ब्रुवन्तु ओम पुण्यहं भवन्तु ब्रुवन्तु ओम पुण्यहं ओम पुण्यहं ओम पुण्यहं ओम नासिकस्य मुनिर्माता भगनिवासुकस्तदा जड़ोत्कारो मुने पत्नी मनसा देवी नमोस्ते ओम सर्वमंगल्ये मंगल्ये शिवे सर्वार्थो साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमोस्तुते श्री श्री तिथि विनाशानं शक्तिभुते सनातने ग्रास्त्वे गुणोमयी नारायणी नमोस्तुते। পুজো হয়েছে? হ্যাঁ হয়েছে। বেশ মা গো, আজ আমি তোমার ভক্তি ভরে মন ভরে পুজো করবো মা গো, মন ভরে। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, হৃদয় মাঝে রেখো মা গো, রেখো মা গো তুমি মা, রেখো মা গো তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, হৃদয় মাঝে রেখো মা গো, রেখো মা গো তুমি মা গো, রেখো মা গো তুমি। জয় মা মনসার জয়। গঙ্গা যত তুলসী পাতায় পুজিব তোমারে, অতি যত্ন
তোমার পুজোয় সে সন্তুষ্ট হয়েছে রে মা। মা গো, হ্যাঁ জানো মা জানো, আজ জীবনে এত সুন্দর করে তোমায় আমি পুজো দিয়েছি মা। হ্যাঁ আজ তুমি আমার পুজো সন্তুষ্ট তো? অনেক সন্তুষ্ট হয়েছে মা গো, বলো সোনিকা, এমন কি চাই তোমার বলো। মা আমার এমন কি চাই জানো? কি? আমার ধন জন আমার কিচ্ছু লাগবে না, তবে আমার চম্পলা ভুবন দেখো না মা কি সুন্দর সুখে রয়েছে, তা তো সত্য। আমার তা কিছু চাই না। আমার কি জানে দাও মা, কি বলো সোনিকা? জীবনের চারের জন্য এই সংসারে বেঁচে রয়েছি, যার জন্য বেঁচে থাকবো আমি। মা আমায় তুমি সন্তান ভিক্ষে দাও মা। সোনিকা, তোমার পুজোয় আমি সন্তুষ্ট হয়ে মা বড়ই আবির্ভাব হয়েছে। মা গো, অনুভূতিটা খুবই সুন্দর, তাই তোমায় আমি আশীর্বাদ করি, এক দুই নয় এক এক করে তুমি সন্তান, সপ্তম সন্তানের জননী হবে। মা কি বললে মা, কি বললে? হ্যাঁ সোনিকা, এক নয় দুই নয়, সপ্তম পুত্রের জননী হব আমি। হ্যাঁ ওগো ওগো চম্পলা নগরের মাইরা, সকলে জয় ধ্বনি দাও, বলো জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। জয় শিব শম্ভোর জয়, জয় শিব শম্ভোর জয়, জয় মা হরগৌরী জয়। জয় মা মনসার জয়। চম্পকদীশ্বর সাত সৌদাগর, বহুদিন বাণিজ্য করে ফিরে এসেছি আবার চম্পলায়, কিন্তু একই আমার চম্পলার আকাশে বাতাসে যেন শোনা যায় শঙ্কর ধ্বনি, শোনা যায় সেই উলধ্বনি। জয় মা পদ্মাবতীর জয়। আমি বুঝতে পেরেছি আজ আমার চম্পলার প্রজাবর্গ সবাই শিব উপাসক, আজ আমার মহাদেবের পুজোতে সবাই রাতে হয়েছে। তবে আর বিলম্ব না করে আমি ছুটে যাবো রাজপ্রাসাদে। রাজপ্রাসাদের অন্দর মহলে রয়েছে মহারানী সনিকা, একটিবার আমি সনিকাকে ডেকে পাঠাবো। সনকা, মহারানী সনকা। এই জন্য মহারাজের কণ্ঠ না, সে কি মহারাজ? মহারাজ সনকা, প্রভু চরণে প্রণাম হই গো। আশীর্বাদ করি সনিকা, তোমার মঙ্গল হোক, তোমার দীর্ঘজীবী হোক সনিকা। কখন এলে স্বামী? এইমাত্র এলাম। বাহ, অতি সুন্দর তোমায় বানিয়েছি। আজ কতদিন পরে না দুই নয়ন ভরে আমি তোমায় দেখলাম সনিকা। স্বামী গো, সনিকা, তুমি যেদিন থেকে চলে গেছো তোমার বাণিজ্যে, সেই দিন থেকে মা ভবানীর চরণে পুজো দিয়ে বলেছি, মা গো আমার তো কিছু লাগবে না, তুমি সেই মানুষটাকে ভালো রেখো মা। সত্যই সনিকা, সত্যই সনিকা। বলো। আচ্ছা, আমি রাজপ্রাসাদে ফেরার পথে শুনতে পেলাম শঙ্খধ্বনি, উলধ্বনি। হ্যাঁ। ও সবাই মহাদেবের পুজোয় মনে হয়? না মহারাজ না, তবে আমি যে মহাদেবের পুজো রত নই। মহাদেবের পুজোয় রত নয়? না। তবে বলতে পারো সনিকা, তুমি কার পুজোয় রত রয়েছো? ওগো, আমি যে এক নতুন দেবীর ঘট স্থাপন করেছি। নতুন দেবী? হ্যাঁ। রয়েছে আমার আরত দেবী মা চণ্ডী, রয়েছে আমার মহামায়া, এমন এমন কোন দেবী সনিকা? স্বামী, হ্যাঁ তুমি শুনতে চাও? অবশ্যই। সেই দেবীকে তবে শ্রবণ করো। বলো সনিকা, বলো। সেই মায়ের নাম, সে অন্য কেউ নয়, সে হচ্ছে পাতালবাসিনী, পাতালবাসিনী, সিজুয়াবাসিনী, সিজুয়াবাসিনী দেবী, দেবী মা মা পদ্মাবতী। সনিকা, হ্যাঁ, এ তুমি কার নাম আমার সম্মুখে শ্রবণ করলে সনিকা? কেন? সেই দেবী অন্য কেউ নয়, সে হচ্ছে মা বিশ্বহরী। ছি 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 ছি,
সনিকা তুমি যে বড়ই ভুল করেছো সনিকা। ভুল করেছি কেন? সনিকা, কেন? আমি যে শিব উপাসক, আমার দেবাদিদেব মহাদেব ছাড়া যে আর কোনো দেবীর পুজো আমি করতে পারি না সনিকা। স্বামী গো, সনিকা, যেদিন থেকে আমার বিয়ে হয়ে আমি এই চম্পলা নগরে এসেছি, সেই দিন থেকে মা ভবানী মহাদেবের পুজো করেছি, কিন্তু কই তিনি তো আমার কথা শুনেননি, তিনি তো আমাকে একটি সন্তান দেননি। সনিকা, জানো স্বামী, জানো সেই মাঝে আমায় বর দিয়েছে, এমন কি বর দিয়েছে? আমি এক এক করে সপ্তম পুত্রের জননী হব। তুমি আমায় হাসালে সনিকা। স্বামী গো, আমি বুঝতে পেরেছি ওই বেটি কুচক্রি কানি আমারই অবর্তমানে আমার রাজপ্রাসাদে বাসা বেঁধেছে, তবে ওই নাগিনীর আমি বিষ দাঁত ভেঙে দেব সনিকা। হ্যাঁ আমি যে সেই দেবীর পুজো করবো সনিকা। স্বামী, এতক্ষণ তবে তুমি আমার সঙ্গে হাসি কথা করলে? হ্যাঁ অবশ্যই। বেশ, আচ্ছা আমি তার পুজো নিজ হস্তে দেবো। স্বামী গো, একটিবার চলো। সেই মাঝে বলেছিল তোমরা যুগল রূপে যেদিন পুজো দেবে, হ্যাঁ সেদিন আমি আরো সন্তুষ্ট হব। বেশ, তাই তবে চলো। তাই হোক, আজ আমরা যুগলে মিলে সেই দেবীর পুজো দেব। ব্রাহ্মণ মশাই, এবার আপনি একটু সরে দাঁড়ান। মহারাজ নিজে হাতে আজ মায়ের পুজো করবেন। বেশ রানীমা, তাহলে আমি আসি। বেশ, তাই হবে। আচ্ছা, দক্ষিণাটা তুমি দিয়ে দিও। বেশ বেশ। জয় শিব শম্ভু। আজ আমার শিব শম্ভরের স্বরে মুখে সেই দেবীর ঘট স্থাপন করেছো সনিকা। হ্যাঁ, তবে দেব, আজ প্রাণ ভরে আমি সেই দেবীকে পুজো দেব দেব দেব। এই আসরে বসে আমি সেই দেবীকে পুজো দেব। ও শিবায় নমঃ। সনকা, তুমি সেই মায়ের পুজোয় বসে বারবার তুমি সেই মহাদেবের নাম উচ্চারণ কেন করো স্বামী গো? সেই দেবীর নাম যে আমার যে ভাগ্যে আসে না সনিকা। আমি আমি আরেকটিবার চেষ্টা করব। ও শিবায় সনকা, সেই দেবীর নাম আমার মুখে রাখতে আসে না। এ কি বলছো? তবে একটিবার আমি তো তাকে পুজো দেব, হ্যাঁ একটিবার আমি তাকে নিজ নয়নে দেখতে চাই সনকা। বেশ। মা গো, বলো সনিকা। আমার স্বামী তোমার রাঙা চরণে পুজো দেবে বলে সত্যি? তোমার নিজ রূপে আসতে হবে মা। বেশ, এই মুহূর্তে এই ঘটের উপরে আমি অধিষ্ঠান হলাম। স্বামী, মা দর্শন দিয়েছে। বড্ড ভুল করেছ চাঁদ, বড্ডই ভুল করেছ চাঁদ। একটিবার মোর রাঙা চলে পুষ্প জল দে।
দাও পুষ্প বারবারে বুঝিয়ে বলি তোমারে দামর নাচনে পুষ্প জলে করবো তোমার মঙ্গল দেবে না জল তোর চরণে পুষ্প জল শোন কর্তব্য শোন চারিয়াতালের ঘর পাতালে সখা সোনার কুমড়া কত গড়াগড়ি যাও তারি করবি তুই মঙ্গল চাইরা করে মঙ্গল চন্দ্রধর একটিবার মা মা বলে আমার আচলে পুষ্প জল দিতে গেলে তোমার কত ধন সম্পদ কতই না কিছু আমি তোমায় দিতাম অধীর পূর্ণ করে তোমায় এই রাজবাড়ি প্রাসাদ ধরে দিতাম কিন্তু তুমি আমায় করলে তোর মতন কিছু করি কানি বারবার ছুটে আসতে চাঁদের কাছে লজ্জা করে না একটিবার বলি বাছা একটিবার বলি দাও না আমার ছেলে পুষ্প কখনো নয় যাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রয়েছে এক বিন্দু রক্ত তেমন তোর চরণে পুষ্প জল দেবে না চা কখনো নয় তবে শোনো চা তবে শোনো চা বল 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 ভুল করিস না ওরে চাঁদ সদাগর মা বলে পূজা কখনো নয় হে চাঁদ মা বলে পুজো কর আরে ভুল করিস না চাঁদ সদাগর মা বলে পূজা কর দাও
এবার বলি চাঁদ দাও পুষ্প জল কখনো নয় চাঁদ অসম্ভব কেন তোর মতন কুচকরি কাহানির পুজো করবে চাঁদ চাঁদ আমার টানে আমার চম্পলাই বাসা বেঁধেছিস দূর হকানি দূর হ চাঁদ বলে হেতাল দিয়ে তোর মস্তক আমি চূর্ণ করে দেবো চাঁদ হ্যাঁ একটিবার ভেবে দেখেছিস তুই হচ্ছিস শিব বাসা আমি হচ্ছি শিবের নন্দিনী একটিবার আমার আগাছানে পুষ্প দিতে গেলে কি হবে চাঁদ বলো কখনো নাই যে হস্তে পুজি আমি দেব সুলপানি সে হস্তে নিয়ে নাই পুজিব ওই ব্যাং থাকি কান চন্দ্রধা সেই হস্তে পুজো তুমি শিব সুলপানি সেই হস্তেই পূজিত হবে তোমার এই শিবের নন্দিনী তোর মতন বিষাক্ত নাগিনী হ্যাঁ তোর মতন বিষাক্ত নাগিনীর পুজো করবে চাঁদ হ্যাঁ আমার রয়েছে দেবাদিদেব মহাদেব তোর মতন কানের পুজো কখনো নয় চন্দ্রধা এক না একদিন তুই আমার ভক্ত হবি তুই আমার আঁচলে পুষ্প জল দিবি সেই দিনের অপেক্ষা করছা যদিও তুমি বিবাদ না চাও এই মুহূর্তে আমার আঁচলে পুষ্প জল দাও নইলে তোকে কাঁদাবো চাঁদ তোর বেটি কয়েকটা সর্প নিয়ে পরে দর্প এই চাঁদের কাছে ছুটে আসে পুজো পাওয়ার জন্য ওরে বিষাক্ত নাগিনী তোর পিস দাঁত আমি ভেঙে দেবো তোর পুজো আমি কখনোই ধার আমি হতে দেবো না শোনো গে তোমার মনে পড়েছে শোনো গে স্বামী গো আজ সেই বেটিকে উপযুক্ত বকশিস দিয়ে আমার রাজভাষা ধৈর্য করেছি তাকে বিরায় তবে শোনো কা আজ ওই বেটি কুচকুরির কারণের ঘট স্পর্শ করে আমি হয়েছি অপবিত্র তাই তাই গঙ্গা জল নিয়ে এসে আজ আমি স্নান করে পবিত্র হতে চাই শোনকা স্বামী আজ আমি সেই দেবীকে মনে মনে পুজো করতে চেয়েছিলাম আজ তুমি তাকে ইত্যাদির আঘাত করলে অবশ্যই ওগো তোমাকেও যে আমি শাস্তি দেবো শোনকা তোমাকেও যে শাস্তি দেবো তুমি আমাকে যা শাস্তি দেওয়ার তুমি দাও দেব আমি মাথা বেঁধে দেব আমি অর্ধাঙ্গিনী হয়ে ওই কুচকরি কাহানির করে পুজো ছি শোনকা ছি তবে শোনো আজ তোমায় এই শাস্তি দিলাম আজ তুমি রন্ধশালায় অন্ন রান্না করবে না তোমার রান্না করা অন্ন আমি সেবা করবো না স্বামী না ছেড়ে দাও আমার কথা বলো না গো আর কি জানো আমরা এক কক্ষে বিশ্রামে যাব স্বামী কিন্তু তোমাকে আমি স্পর্শ করবো না না হ্যাঁ স্বামী গো তুমি আমায় যা শাস্তি দেবার দাও আমি মাথা বেঁধে নেবো মাথা বেঁধে কিন্তু আমাকে তোমার কাছ থেকে ওই বঞ্চিত করো না এটাই তোমার উপযুক্ত শাস্তি তোমার সেবা ছাড়া আমি তাকে দিয়ে পারবো না না ছাড়ো ছেড়ে দাও আমার চরণ যাও অন্দর মহলে যাও এই কে কোথায় আছিস একটিবার গঙ্গা জ্বালানোর ব্যবস্থা কর আমি স্নান করে পবিত্র হতে চাই আমি অন্দর মহলে বিশ্রাম করছি জয় শিব শম্ভর জয় জয় মহারাগৌরীর জয় ভগবান আমাকে জীবনে আর কত কষ্ট দেবে এক তো পারলাম না আমি মা হতে আর আগে দেখো কোন নারীর সামনে বলবে না যে তুমি বন্ধা তুমি বাঁচা আমার বুকটাতে ফাটে আমি যে এখনো মা হতে পারিনি যেও আশায় আমি পেয়েছিলাম যে আমি মা হব সেও আশা আমার আর নিরাশা হয়ে গেল চল আমায় নিয়ে চল আমি গঙ্গা স্নান করে আসবো না হলে যে মহারাজ আমার হাতের অন্ন খাবে না আয় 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 দাসী